মুন্না ভাই, কেউ আপনাকে ফোন করছে। মুন্না ভাই, কেউ আপনাকে ফোন করছে। হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, এইমাত্র যে রিংটোনটি আপনারা শুনতে পারলেন, এই ধরনের রিংটোন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন কোনো অ্যাপস ছাড়াই আপনাদের মোবাইলের মাধ্যমে। কিভাবে আপনাদের মোবাইলের মাধ্যমে এই ধরনের বাংলায় রিংটোন তৈরি করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন ভিডিও মিস না করেন। তো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের ইন্টারনেট কানেকশনটি অন করতে হবে। তারপর যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বক্সে চলে যেতে হবে। এইখানে এফডিএমআর পার্টি লিখে সার্চ করবেন। এফডিএমআর পার্টি লিখে সার্চ করবেন। সো ফ্রেন্ডস, তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হয়ে যাবে, হবে আপনাদের সামনে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে নেম রিংটোন মেকার এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ইওর ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ করা থাকবে, এখান থেকে আপনারা এই বাংলা সিলেক্ট করবেন। তারপর এখানে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখান থেকে আপনাদের মন মতো আপনারা এই যে শো মোর রিংটোন, এখানে গেলে অনেক রিংটোন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যে রিংটোনটা আপনাদের ভালো লাগে সেই রিংটোনটার উপর একটা ক্লিক করবেন। তারপরে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপরে নেক্সট একটা ক্লিক করবেন। তারপরে ইওর নেম এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের নামটি আপনারা বসিয়ে দেবেন। আমি আমার নামটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেলে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে 2 নম্বরটিকে সিলেক্ট করবেন। তারপরে ক্রিয়েট লেখাটার উপর একটা ক্লিক করবেন। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটি ক্রিয়েট হচ্ছে। রিংটোনটি ক্রিয়েট কমপ্লিট। আমরা একটু প্লে করে শুনি। মুন্না ভাই, কেউ আপনাকে ফোন করছে। মুন্না ভাই, কেউ আপনাকে ফোন করছে। মুন্না ভাই, কেউ আপনাকে ফোন করছে। মুন্না। সো ফ্রেন্ডস, আমাদের রিংটোন কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। সো ডাউনলোড করার জন্য 3 ডটে একটা ক্লিক করব। তো ফ্রেন্ডস, তারপরে ডাউনলোড লেখাটার উপর একটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল